আমাদের একসাথে থাকার কথা ছিল মৃত্যু পর্যন্ত, কিন্তু বুঝিনি মৃত্যুর আগে সম্পর্কও এইভাবে মরতে পারে। তুমি হয়ে গেলে ক্লান্ত, আর আমি হয়ে গেলাম ব্যর্থ। আমাদের দূরত্বটা যেন সময়ের সাথে সাথে বাড়তেই থাকলো, আর ভালোবাসাটা এভাবে হারিয়ে গেল নীরবে। তুমি আমাকে ভুলে গেলে, কিন্তু আমি তোমাকে ভুলতে পারিনি। আজও আমাদের স্মৃতিগুলোকে আমি হৃদয়ের কোণে যত্ন করে আঁকড়ে ধরে বসে আছি। সব তো ঠিক থাকতে পারতো, সব ভালো চলছিল, কিন্তু হঠাৎ একদিন সবকিছু যেন এলোমেলো হয়ে গেল। আমি চেষ্টা করেও আর সবকিছু ধরে রাখতে পারলাম না। আমি চেষ্টা করেছিলাম তোমাকে আমার জীবনের অংশ করে রাখতে, কিন্তু তুমি চেয়েছিলে আমাকে তোমার স্মৃতির অংশ করে রাখতে। তোমার চোখের সেই শেষবার দেখা তাকানোটা আজও আমি ভুলতে পারি না। কোথাও যেন একটা অসমাপ্ত প্রশ্ন ছেড়ে গেছো, তুমি ভালো আছো তো? আমি রোজ রাতে মনে মনে বলি, না আমি ভালো নেই, কিন্তু এই কথাটা শোনার জন্য তো একজন দরকার। কিন্তু তুমি তো শিখিয়েছিলে কিভাবে বাঁচতে হয়, কিভাবে হাসতে হয়। তাহলে বলো, কেন এরমটা করলে? কিছু ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু তার আকার বদলায়। হাসির জায়গায় আসে নীরবতা, আর একসাথে থাকার প্রতিশ্রুতি বদলে যায় স্মৃতিতে টিকে থাকাতে। তুমি হয়তো চলে গেছো, কিন্তু আমি তোমার পাঠানো সেই পুরনো মেসেজগুলো আজও পড়ি, যেখানে তুমি নাকি প্রমিস করেছিলে আমাদের 7 জন্ম একসাথে থাকার কথা। তাহলে বলো, কেন এক জন্মও থাকতে পারলে না আমার সাথে? তোমার দোষ দিচ্ছি না আমি কোনোদিনই, কারণ ভালোবাসা মানে শুধু অধিকার ফলানো নয়। ভালোবাসা মানে মানুষটাকে নিজের মধ্যে ধরে রাখার সাহস দেখানো। তুমি আমায় শিখিয়েছিলে কিভাবে ভালোবাসতে হয়, ভালোবাসা কি। হয়তো ভাগ্য আমার সাথে ছিল না, তাই হয়তো তুমি আমার সাথে নেই। আজ আমি একা, কিন্তু দেখবে একদিন এই একাকিত্ব আমাকে বাঁচতে শিখিয়ে দেবে। আর যেই একাকিত্ব থেকে আমি ভয় পাই, একদিন সেই একাকিত্বই আমাকে মানুষ করে তুলবে। এই একাকিত্ব একদিন ঠিক আমাকে বাঁচিয়ে রাখবে।